ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আমি শিউলি চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা পার্সেল আমি রিসিভ করেছি ফ্রম ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছে আজকে, আর এর মধ্যে কি আছে সেটাই করবো তোমাদের সঙ্গে আজকে শেয়ার। বেসিক্যালি এটা একটা রিভিউ ভিডিও হতে চলেছে। জানি না, প্রথমবার অনলাইন থেকে এই ধরনের কিছু পারচেস করেছি, কতটা ভালো আসবে না আসবে সেটা কিন্তু জানি না। তো দেখা যাক যে কেমন আসে না আসে। তো এটা করবো আনবক্স। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। আশা করছি তোমরা, যদি আমার এটা ভালো হয় তাহলে আমি একদম অনেস্ট রিভিউ দেবো। তোমরাও এখান থেকে পারচেস করতে পারো খুব কম প্রাইসের মধ্যে, তাহলে তোমরা এই ধরনের জিনিস পেয়ে যেতে পারো। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। আর হ্যাঁ, যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে আর এখনও সাবস্ক্রাইব করোনি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল অল নোটিফিকেশনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও ছাড়ি তোমার কাছে আগে নোটিফিকেশন চলে যায়। তো চলো শুরু করা যাক। পিছিয়ে এলাম, এসে নিয়েছি। দেখে বুঝতে পারছো এটা লেহেঙ্গা, এটা হচ্ছে ওড়না, দোপাট্টা যেটাকে বলে। দোপাট্টা থেকে শুরু করি। কোয়ালিটি এই প্রাইসের মধ্যে বেশ ভালো। আমি এটা অফারে পেয়েছি 430 টাকায়। তো এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে, দেখে নাও, এদিকে হচ্ছে পুরোটা কিন্তু কাজ করা রয়েছে একদম, আর এরকম চওড়া। তো এইরকম যাচ্ছে পুরোটা। এরকম যাবে পুরোটা। এই যাচ্ছে দোপাট্টাটা, সাইডে রাখছি এটা। আচ্ছা, নেক্সট হচ্ছে যেটা থাকে উপরে টপ বা ব্লাউজটা, সেটা যাচ্ছে এটা, এইভাবে যাবে। পিছনে একটা গ্লসি লুক দিচ্ছে, এইভাবে যাবে। আচ্ছা, এটা হচ্ছে একদম, এটা স্টিচ করা আছে এর সঙ্গে। শুধু ফ্রন্টটা হচ্ছে এটা যাবে, এভাবে। আর ব্যাকটা কিন্তু সিম্পল থাকবে, যেরকম ইয়েতে দেওয়া ছিল, মানে যেরকম দেখানো ছিল সেরকমই এসেছে বলতে গেলে। আর এটা একটু এক্সট্রা দেওয়া আছে। তো এটা হচ্ছে ব্যাকটা, টপের ব্যাকটা হচ্ছে এটা। এটা হচ্ছে ফ্রন্টটা, এরকম যাবে ফ্রন্টটা, এরকম। এটা খুব সুন্দর, আর এইটা খুবই লজির ছিটটা দেখে বুঝতে পারছো, ভীষণ গ্লো করছে ছিটটা। আর এর উপরে একটা নেট দেওয়া আছে এইভাবে। তো টোটালটা যাচ্ছে এইভাবে। স্লিপলেসের ছিট দেওয়া আছে। তোমরা যদি চাও তাহলে তোমরা অন্য কিছু দিয়ে এটাকে বাড়িয়ে নিতে পারো। অ্যান্ড ফাইনালি নিচের কাটটা ভীষণ বিউটিফুল। এই যে টোটালি বিউটিফুল, ভীষণ বড় একটা, দেখে নাও কতটা ঘেরটা দেখো। এরকম যাচ্ছে। আর এটা হচ্ছে
অ্যাডজাস্টেবল, কোমরটা তোমরা অ্যাডজাস্ট করতে পারো, এখানে অ্যাডজাস্ট করার জায়গা রয়েছে। আর এখানে একটা চেন সিস্টেম রয়েছে, এই যে চেনটা। আর আমি নিয়েছি একদমই খুব সুন্দর স্মুথ চেন। আর এটার ভিতরে রয়েছে সেম একটা কাপড়ের এই যে সেম কাপড়ের, যেটাতে ব্লাউজের স্টিচ করানো আছে সেই সেম কাপড়ের কিন্তু একটা ইয়ে রয়েছে। আর কোমরের পোর্শনটা, তো তোমরা দেখিয়ে নিলে লেহেঙ্গাটার রিভিউ। আমি বলবো ভীষণ ভালো, 400-450 টাকার মধ্যে খুব সুন্দর একটা লুক দিচ্ছে। আরও বিভিন্ন কালার আছে, লিঙ্ক থাকবে ডেসক্রিপশানে, তোমরা অবশ্যই চেক আউট করতে পারো। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।